শঙ্কানি সময়তঙ্কানি সময়তং শান্তিকরগুণং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহরণীং ওং পাপং পুণ্ডরীকাক্ষং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহরণীং ওং পাপং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহরণীং ওং পরে তোমার শরণ করে তার বিপদ না থাকে কদাচন। তুমি মাগো ত্রিভুবনেশ্বরী, তুমি মঙ্গলেশ্বরী, নানা রূপে করো মঙ্গলম। যে জন বিপদে পড়ে তোমার শরণ করে তুমি তার করো মঙ্গলম। কোন প্রয়োজনে থা আসিয়াছ আজ, দুই কর জুড়ি ঋষি বলেন শিবেরে, কিছু কথা জিজ্ঞাসিতে এলু তব পুরে। মতের যতকে নারী রহে খুব দুঃখে, কি উপায় বল প্রভু তারা থাকে সুখে। বিপদে পড়িয়া তারা করেছে রোদন, কি রূপে হইবে তাদের বিপদ ভঞ্জন। মহাদেব কয়ে ঋষি ভালো জিজ্ঞাসিলে, বিপদ তারিণী বতে দুঃখ যায় চলে। স্বামী পুত্র পরিজন দিগ্র আউ হয়, বদ্ধব হইব না তার জানিব নিশ্চয়। শুনিয়া নারদ ঋষি শিবের কহিল, মর্তধামে এই বত কেবা করেছিল। এ কথা শুনিয়া শিব নারদের কয়, বিপদ তারিণী বতে সর্বপাপ দহে। পূর্ব এক রাজা ছিল কুটিল নামেতে, রানী তার রূপবতী অতি পতিবতে। লক্ষ্মী সর্বপিনী বলি পূজে প্রজাগণ, চামরিনী সঙ্গে তার হইল মিলন। গোমাংস দেখিতে সাদ রানীর হইল, মুচিরিনী রানী তবে কহিতে লাগিলাম। একদা গোপনে ডাকি রানী তারে কয়, গোমাংস কেরু কি রূপে তাহা দেখাবে আমায়। চামরিনী বলে মাগো কি কথা কহিলে, শুলে দিবে মোরে রাজা এ কথা শুনিলে। রানী বলে ভয় নাই তাহার কারণ, জানিবে না মহারাজা এই বিবরণ। গোপনেতে এলে তুমি কেহ না দেখিবে, লুকায়ে আনিয়া মাংস মরে দিয়ে যাবে। শুনি সে চামরিনী গেল নিজের ভবন, গোপনে গো মাংস লয়ে আসিল তখন। রাজা রানী মাংস লয়ে আপন ভবনে, ভয়েতে লুকায়ে রাখে অতি গোপনে। এক ভীত দেখি রাজা নিপতির বলে, ক্রোধ ঘরে রাজা এলো রানীর মহলে। রক্ত চক্ষু করি রাজা রানীরে জিজ্ঞাসে, সত্য কথা বলো তুমি আমার সকাশে। যদি মিথ্যা কথা তুমি আমারে বলিবে, কাটিব তোমার মুন্ডু নিশ্চয় জানিবে। ধর্ম কাজে তুমি মোর হওয়া চির সাথী, শেষকালে হইল তব এমন কুমতি। প্রাণ ভয়ে লইবে না মিথ্যায় আশ্রয়, ধর্ম পানে চেয়ে বল সত্য সমুদয়। রানী বলে পূজা দ্রব্য করি আয়োজন, রাখিয়াছি যতনেতে দিয়া আচ্ছাদন। পরে তুমি দেখো রাজা মোর কক্ষে গিয়া, পূজার সময়টুকু দাও করে দয়া। এ কথা বলিয়া রানী স্তব্ধ আরম্ভিলাম, বিপদ তারিণী মাকে ডাকিতে লাগিলাম। রানী বলে দয়াময়ী করো তুমি দয়া, পড়েছি বিপদে মাগো দাও পদ ছায়া। অজ্ঞান অবদ নারী কুমতি কারণে, ক্ষমা করো ক্ষেমেশ্বরী তুমি নিজ গুণে। পড়েছি বিপদে মাগো বিপদ নাশিনী, রক্ষা করো এ বিপদে উমা কাত্তায়নী। তুমি মা দুর্গতি নাশ সর্ব দুঃখ হরা, ঘোর রূপা মহাকালী তুমি যে তারা। দিন তারিণী মাগো সংকট নাশিনী, বিপদে কর্মা রক্ষা হে বিদ্যবাসিনী। ভৈরবী ভবানী তুমি তুমি মহামায়া, সংকটে কর্মা রক্ষা ও গহর জায়া। যতদিন দেহ রবে এ আমার প্রাণ, বিপদ তারিণী বত পালিব তোমার। দানব নাশিনী মাগো হও মা সহায়, গাঁদিতে গাঁদিতে রানী জ্ঞান হারা হয়। ভক্ত দুঃখে মহামায়া রানী পাশে আসে, ভয় নাই ও গো রানী কহ মধু ভাসে। আমার শরণ যে বা লয় এক মনে, তাহারে সপসিতে কবু না পারে সমনে। শুনো তুমি ও গো রানী না ভাবিও মনে, গোমাংস ফল পুষ্প হইবে এক্ষণে। মহারাজে দিও তাহা করিতে ভক্ষণ, ফল পুষ্প পেয়ে রাজা তুষ্ট হইবে বন। মায়ের আদেশে সজবে শুনিলে রানী, ফল পুষ্প লয়ে দিল রাজা হস্তে আনি। আহার করিয়া রাজা অতি তুষ্ট হন, রানী পাশে ক্ষমা চাইয়ে কটিল রাজন। অন্যায় হয়েছে মোর শুনো গো রানী, কুকথা বলেছি আমি কিছু না জানি। শুনিয়া সে মহারানী আনন্দিত মন, বিপদ নাশিনী বত প্রচার যখন। আষাঢ় শুক্ল পক্ষে নবমীর মাঝে, এই বত আচরিবে সবে নিজে নিজে। এই বত পূর্ব দিনে হবিষ্য করিবে, শনি কিবা মঙ্গলবারে বত আচরিবে। ত্রয়োদশ ফল সবে সংগ্রহ করিবে, স্থানান্তে মঙ্গল ঘর স্থাপন করিবে। ধূপ ধুনা আদি করি পূজা আয়োজন, করিতে বসিবে পূজা হয় ইষ্ট মন।
পূজা শেষে বতিগণ প্রণাম করিবে, মনোবাঞ্ছা পূর্ণ হইবে নিশ্চয় জানিবে। ব্রত শেষে দক্ষিণা দানিবে ব্রাহ্মণে, নতুবা বিফল কর্ম ইহা রেখো মনে। ত্রয়োদশ গন্ধি দিয়া রক্তবর্ণ সুতা, সবাই বাঁধবে হাতে না করো অনাথা। শ্রদ্ধা ভক্তি ভরে ভক্ত পালন করিলে, মর্ত থাকি স্বর্গসুখ পায় বহেলে। ব্রাহ্মণের সাধ্য মতো ভোজ্য দিবে দান, ইহাতেই বতীদের হইবে কল্যাণ। বিপদ তারিণী বত যেই গিয়ে হয়, সকলেই প্রিয় চোখে দেখিবে তাহাই। দুঃখ দৈন্য দূরে যাবে কাটিবে বিপদ, দিনে দিনে বাড়ে তার অতুল সম্পদ। রাজা রানী এই বত লাগিল করিতে, রাজ্যেশ্বর দিনে দিনে রাগিল বাড়িতে। মহাসুখী রাজা করের কুটির রাজন, মহানন্দে থাকে তারা যত প্রজাগণ।